হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যারোমা। আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সবাই জানেন গরমে আম খুব ভালো লাগে, এটা সকলের প্রিয়। আম দিয়ে নানা রকম জিনিস তৈরি করা যায়, আমের আচার, জেলি, টক ডাল, চাটনি। তার মধ্যে আমি জেলিটাই করে দেখাবো। চলুন দেখি কিভাবে আমের জেলি করা যায়। আমের জেলি করার জন্য আমি বড় সাইজের 3টে কাঁচা আম নিয়েছি। এরপর এগুলোর খোলা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। একটা প্যানে টুকরো করা কাঁচা আমগুলো দিয়ে দিলাম। তারপর 1 কাপ মতো জল দিয়ে দেব। এবার এটাকে 10 মিনিটের জন্য ফুটতে দিতে হবে। কিছুক্ষণ পর অল্প একটু নুন দিয়ে দেব। নুনটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর চাপা দিয়ে দিতে হবে। 10 মিনিট পর ঢাকনা তুলে দেখলাম আমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর 1 কাপ মতো চিনি অর্থাৎ 250 গ্রাম চিনি এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর সমস্ত চিনিটা মিশিয়ে মিনিট কয়েক রান্না করতে হবে। এই জেলিটা যাতে তলায় লেগে না যায় সেই জন্য কন্টিনিউয়াস নাড়তে হবে। ন্যাচারাল প্রিজারভেটিভ হিসাবে পাতিলেবুর রস দিয়ে দিতে পারেন। হয়ে গেছে আমাদের আমের জেলি। এরপর এটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে একটা কাঁচের পাত্রে ঢালতে হবে।